দুপুরে রান্না হবে ভিউয়ার্স, এই ধুন্দুল দিয়ে আলু দিয়ে মাছ, ইলিশ মাছের লেজ আর মাথা তৈরি করে রেখেছে আমার আম্মা। মাছের নাড়িগুলি আমরা গুঁড়া করে খাই, আপনারা খান কিনা জানি না। এগুলো ডিম। সব কিছু ও এগুলো ডিম ডিম আর এগুলো আছে, এগুলো পরিষ্কার করে রাখা হচ্ছে। মুরগির গোস্ত রান্না হবে ছেলেদের জন্য। এবার আম্মা দেখেন কীভাবে মাছ অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিছুতে নিখুঁত। এই অবস্থা বুঝছেন। খাটা রান্না হবে, এতে আম আর হলুদ দিয়া লবণ দিয়া আমার বোন চুলায় বসিয়ে রেখে গেছে। পরে আবার বাঘার দিবে, অর্ধেক সেদ্ধ আসলে তারপরে গুড় দিবে বা চিনি দিবে, তারপরে রসুন পেঁয়াজ একটু জিরা পাঁচফোড়ন দিয়ে শুকনো মরিচ দিয়ে বাঘার দিবে। মাছ ভাজবে, মাছের ফ্রাই প্যানটা অনেক বেশি গরম করে ধোয়া উঠায় নিচ্ছে, তাহলে মাছ নিচে লেগে যাবে না। আপনাদেরকে একটা টিপস দিলাম। আমাদের বাসায় যে মাথা লেজ, যেগুলো আমরা সাদা কাপটা খেয়ে ফেলি, রান্না করে আগে মাথা লেজ খেয়ে ফেলতে হয়। এগুলো ফ্রিজে রাখলে মতো লাগে না খেতে, স্বাদ লাগে না, একটু গন্ধ গন্ধ আসে। আজকে মাথা লেজ দিয়ে ধুন্দুল দিয়ে আলু রান্না হবে না। এই মাছটা রান্না হবে টমেটো দিয়ে, আমার আম্মা আমাকে মনে করে দিচ্ছে। আর ইলিশ মাছটা রান্না হবে ধুন্দুল দিয়ে আলু দিয়ে। ঠিক আছে, আমি রান্নাবান্না কম করি তো, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ আম্মা সব রেডি করে দেয়, আমার বোন আর আম্মা, আমি রান্না করি, এজন্য আমি ভুলে যাই। বুঝছেন ভিউয়ার্স, টক বাগাচ্ছে, যখন বাগার দিব তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এখনো মাছ ধোয়া চলতেছে, এখনো আরো 10 থেকে 15 মিনিট লাগবেই মাছ। দেখছেন মাছ কীভাবে দেয়, চুলার জাল এই অবস্থায়। প্রায় আধা ঘন্টার মতো একেবারে অল্প ছিল, এর জন্য রান্নাটা একটু লেট হয়ে গেছে আসতে। চুলার জাল আপনাদের থাকে? চুলার জাল আমাদের এখন আস্তে আস্তে বাড়তেছে, 1 ঘন্টার মতো থাকে না, মানে অল্প ডিম ডিম করে জ্বলে।